তোতা আসবে? তোতা বাবু বলছে আমি আগে পৌঁছেছি। দুটো নয়, তার মধ্যে 1 মিনিট বাদ। হ্যাঁ কেন কেন জলের বোতল করে নিয়ে আসবো। তোতা বাবু বলছে আমি যাবো। বাড়ি থেকে বিকাল গাড়ি জলে বোতল যেটা রয়েছে গাড়ি জলে বোতল লাও নিয়ে ওটা হাত ধুবো জলে 4 টাকা খাওয়া হবে। কই গাড়িতে জল কই? ওর বোতল নাই, গাড়ি জল নাই। এটা যার দিয়ে জল চাপে জল আনা পাবো না। গাড়ির জল না হাতটা ধো। হাত ধোয়ার দিন হতো জল রাখিনি তো কেন খাওয়া যাবে না, কিছু কোনো খাতে লাগে না। আমার খেয়াল নাই বাবু।